হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা চলে এসেছে আমার একটা পার্সেলটা আসার কথা ছিল অনেক দিন আগে। ডেলিভারি ডেট পেরিয়ে ফাইনালি আজকে এসে পৌঁছেছে পার্সেলটা। তো চলো, পার্সেলটা নিয়ে আমি ভিতরে চলে এসেছি। দেখা যাক ভিতরে কি আছে। পার্সেলটা আমি করেছিলাম মেশোর থেকে। কম প্রাইসে মেশোতে অনেক কিছু অফার চলছে, তাই আমি ওইটা নিয়েছিলাম আর কি। এটা ওয়ান পিস একটা, মানে ফ্রক টাইপের, গাউন টাইপের। আমি ভুল করে না, আমার এল সাইজ লাগতো, আমি তা না করে এক্সেল সাইজ অর্ডার করে ফেলেছিলাম। তো আমার একটু ঢিলাঢালা হচ্ছে আর কি, তো এটাকে চেঞ্জ করে নিতে হবে। তো দেখতে কেমন লাগছে? আমার তো বেশ ভালোই লেগেছে। কালারটা একটু এতে ফোনেতে লাইটেতে লাগছে হালকা, কিন্তু একটু ডার্ক কালারে। বেশ ভালোই লেগেছে আমার। কম বাজেটের মধ্যে ঠিকঠাক আছে।